আজকে ক্যামেরা বন্দি করছি ওয়ার্ডস লেকে যাওয়ার দিনটি। ওয়ার্ডস লেক একটা আর্টিফিশিয়াল লেক তৈরি হয়েছিল শিলংয়ে, মেঘালয়ায়। ওকেই দেখলাম অনেক কালারের ফুল। লেকে আবার অনেক কটা ডাকও আছে। এই বিশাল বড় লেকটা যদিও দেখে একটু সরোবর সরোবরই ভাইব দিচ্ছিল। অনেকে এখানে আবার দেখছিলাম যে হাঁটছেও, তারা মনে হয় এই জায়গাটায় এসে প্রতিদিন ইভিনিং ওয়াক করে। আবার ওই যে দূরে ব্রিজটা দেখা যাচ্ছে, ব্রিজের ওপারে বোটিংও হয়। জায়গাটা ঘুরে ঘ্যাম লাগলো। তাহলে আজকের জন্য এতটাই, ওকে বাই। লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।